আসসালামু আলাইকুম। আমি কল্পনা বৃষ্টি। মম কল্পনা কিচেনে আপনাদের স্বাগত। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ কৃপায় অনেক ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারাই আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আজও আরও একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আজকের রেসিপিটা হচ্ছে কুড়কুড়ে মুড়মুড়ে একেবারে মচমচে নিমকি ভাজা। তো চলুন সময় নষ্ট না করে আমরা মূল কাজে চলে যাই। নিমকি ভাজতে যে সমস্ত উপকরণ লাগবে একবার আমি দেখিয়ে দিই। প্রথমে লাগবে 1 কাপ মতো ময়দা আমি নিয়ে নিয়েছি। ময়দাটা যার যার ইচ্ছে মতো ব্যবহার করতে পারেন। এরপরে দিয়ে দিয়েছি স্বাভাবিকের চেয়ে একটু বেশি আমি লবণটা নিমকিতে একটু বেশি লাগে তাই একটু বেশি দিয়ে দেবেন। তারপরে দিয়ে দিয়েছি আমি 1 চামচ মতো কালো জিরা। আর এই যে এখানে আমি 1 চামচ মতো চিনি দিয়ে নিলাম। চিনি দিলে নিমকিটার টেস্টটা খুব ভালো আসে। আপনারা এটা অপশনাল দিতেও পারেন নাও পারেন, তবু আমি দিয়ে নিয়েছি। এ পর্যায়ে এসে আমি 2 টেবিল চামচ মতো এই যে সাদা তেল নিয়ে নেব। 2 টেবিল চামচ তেল আমি এই যে ময়দার উপরে দিয়ে দিচ্ছি। তেলটা একবারেই ব্যবহার করতে হবে। এই যে 2 টেবিল চামচ তেল নেওয়ার পরে এবার আমি ভালোভাবে হাত দিয়ে সুন্দর করে আমি ময়দাটাকে সম্পূর্ণ জিনিসগুলো দিয়ে এই যে মাখিয়ে নেব। এই যে দেখুন, প্রত্যেকটা জিনিস যেন একসঙ্গে মাখানো হয় ঠিক সেইভাবে মাখিয়ে নিতে হবে। এই যে দেখুন আমি কিভাবে মাখিয়ে নিয়েছি। তেলটা দিয়ে মাখানোর পরে যখন মুঠি পেকে এই যে চাপ দিয়ে সুন্দরভাবে একটা মুঠো পেকে আসবে, তখনই বুঝতে পারবেন যে হ্যাঁ, তেলটা দিয়ে ময়দাটা মাখানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে এসে আমি এই গ্লাসটার 1 কাপ ময়দাতে এই গ্লাসটার মতো পানি নিয়ে নিয়েছি, পরে লাগলে আবার দেব। তারপরে মাপের জন্য আমি এই গ্লাসটার মতো নিয়ে নিয়েছি। নিয়ে অল্প অল্প করে পানি দেব আর আমি ময়দাটাকে মাখতে থাকবো। একটা কথা মাথায় রাখতে হবে যে ময়দাটা সুন্দরভাবে মানে মাখানোর মধ্যেই কিন্তু নিমকিটা মচমচে হবে এবং সুন্দর হবে। এ পর্যায়ে সে অর্ধেকটা মাখানো হয়ে গিয়েছে, আবার আমি একটু পানি নিয়ে আবার আমি সুন্দরভাবে মাখানোর চেষ্টা করব। দেখুন কিভাবে মাখাচ্ছি। এই যে ময়দার ময়ানটা আমার মাখানো হয়েই এসেছে। দেখুন এই যে অর্ধেকটা পর্যন্ত মাখানো হয়ে গিয়েছে। এবার আমি আস্তে আস্তে করে মথে নেব সুন্দরভাবে, একেবারে নরম করে সফট করে আমি মাখিয়ে নেব ময়দাটাকে। দেখুন ঠিক এইভাবে যত ময়দাটাকে এইভাবে মাখানো যাবে তত নিমকিটা দেখতে সুন্দর হবে এবং মচমচে হবে খুব ভালো। এই যে দেখুন একেবারে সফট করে আমি এই যে মাখিয়ে নিয়েছি ময়দাটাকে। এ পর্যায়ে এসে একটা ভেজা কাপড় দিয়ে দেখবেন পানি কিন্তু বেশি না থাকে, আমি এই যে রেস্টে রাখবো 20 মিনিট মতো। এই যে কোনো ভাজা জিনিস যদি একটু রেস্টে রাখা হয় সেই জিনিসটা আসলে খুব খাস্তা হয় আর খুব ভালো হয়, মচমচেটা দারুণ হয় এবং একদম সফটনেসটা আরও ভালো আসে। দেখুন কত সুন্দর সফট হয়ে একেবারে এক নরমও না, আবার মনে করুন বেশি শক্ত তাও না, কিন্তু একেবারে সফট একটা ডো হয়েছে। এই যে এ পর্যায়ে আমি অর্ধেকটা নিয়ে নেব আর অর্ধেকটা আবার আমি এই ভেজা এই যে কাপড়টা দিয়ে আবার আমি ঢেকে রাখবো যেন শক্ত না হয়ে যায়। আর আঠালো কত সুন্দর হয়েছে দেখুন, টান দিয়েছি কত সুন্দর আঠালোভাবে ছিটতে চাচ্ছিল না। এই যে আমি 1 ভাগ নিয়ে নিয়েছি, নিয়ে আমি এখানে একটা রুটির আকারে বানিয়ে নেব। আসলে তেলে ভাজা জিনিস একটা ভাগ্যের পরে নির্ভর করে। ভালো ভালো দেখবেন রাঁধুনিরা একসময় ভালো ভালো জিনিসই রান্না করে থাকে, এমন সময় দেখবেন হঠাৎ করে তাদের কাছ থেকেও জিনিসটা নষ্ট হয়ে যায়। এইসব নিয়ে চিন্তা করলে চলবে না, সামনে আমাদেরকে এগিয়ে যেতে হবে, যত ভালো করার চেষ্টা করতে হবে। এই যে দেখুন, প্রতিটা জিনিসই যে আমাদের কাছ থেকে ভালো হবে তা কিন্তু না। একটা না একটা জিনিস একটু সমস্যা হয়েই যেতে হবে, তাই বলে রান্না ছেড়ে চলে যেতে হবে তা কিন্তু না, চেষ্টা করেই যেতে হবে আমাদের। যেহেতু রান্না একটা আর্ট, তাই ভালো মন্দ থাকবেই তার ভিতরে এবং পিছিয়ে যেতে হবে না, সামনে এগিয়ে যেতে হবে আমাদেরকে নতুন নতুন জিনিস শেখার জন্য। এই যে দেখুন আমি এইভাবে নিমকিটাকে কেটে নিয়েছি নিমকির আকারে। এই যে দেখুন কিভাবে আমি কেটেছি। এইভাবে কাটার পরে এই যে দেখুন একটা একটা করে নিচে কিন্তু লেগে নাই, একটা একটা করে আস্তে আস্তে তুলে নিলে একদম সুন্দরভাবে উঠে আসবে। কারণ এটা হয়েছে ডোটা সফট হওয়ার কারণে এই যে পিঠার সাথে কখনোই লেগে যাবে না। আমি এটার উপরে সামান্য পরিমাণে একটু ময়দা দিয়ে শুধু খালি জায়গাটা আমি একটু ইয়ে করে নিয়েছি, কিন্তু ময়দা থাকা যাবে না প্লেটের উপরে, যেন উঠে ঠিক সেইভাবে আমি রেখে দিয়েছি। কারণ এখনও আমি চুলাতে যাব, তারপরে চুলাতে তেল দেবো, একটু সময় লাগবে, এ কারণে আমি এখানে এক্সট্রাভাবে উঠিয়ে রাখবো। এই যে দেখুন কিভাবে আমি উঠাচ্ছি দেখুন। এরপরে আপনারা হাত দিয়েও তুলতে পারেন, কারণ সুন্দরভাবেই উঠে যাবে, পেড়াতে লেগে যায়নি। এই যে দেখুন আমি প্রত্যেকটা উঠিয়ে এখানে রেখে দেবো, একটা কাপড় দিয়ে কিন্তু ঢেকে রাখবো আমি তেল দেওয়া পর্যন্ত চুলায়।
এই যে আমি চলে এসেছি, আমি ঢেকে রেখে এসেছি। এই পর্যায়ে এসে আমি এই যে ভরপুর ডোবা তেলে কিন্তু নিমকিটাকে ভাজতে হবে। আমি ভরপুর তেল দিয়ে নিয়েছি, নিয়ে ছোট্ট একটা টুকরা দিয়ে আমি চেক করে নিচ্ছি যে তেলটা গরম হয়েছে কিনা। ইনশাল্লাহ দেওয়ার পরে এই যে যখন ভেসে উঠবে তখন বুঝতে পারবেন, সঙ্গে সঙ্গে ভেসে উঠলে বুঝতে পারবেন তেলটা গরম হয়ে গিয়েছে। এ পর্যায়ে এসে এক এক করে সম্পূর্ণটাই দিয়ে দেবেন। সবগুলো একবারে ঢেলে দিলেই ভালো হয়। আমি আপনাদের দেখানোর স্বার্থে একটা একটা করে দেওয়ার চেষ্টা করছি। দেখুন একটা করে দেওয়ার পর পরে তেল থেকে কিন্তু এই যে ফুলে এই যে ভেসে উঠছে, এটাতে মনে হবে যে তেলটা পারফেক্ট গরম হয়েছে। এই যে দেখুন একইভাবে চুলাটাকে একইভাবে হাই টেম্পারেচারে এবং মাঝামাঝি রাখলে খুবই ভালো হয়। এই যে দেখুন একই টেম্পারেচারে রাখতে হবে কিন্তু চুলার জালটা, তাহলে একই সমানভাবে প্রত্যেকটা নিমকি ফুলে একদম সমানভাবে কিন্তু ভাজা হবে। দেখুন কি সুন্দর ফুলে একদম টইটম্বুর হয়েছে। এই যে দেখুন, তারপরেও নিমকি আমার কাছে এতটা যে ভালো হয় তাও বলবো না, তবে যতটুকু আমি পারি যেভাবে পারি সেটুকুই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। ইনশাল্লাহ ভবিষ্যতে এর চেয়ে আরও অনেক ভালো করে দেখাবো। কালারটা এটাই আমার কাছে বেস্ট মনে হয়েছে। কালারটা যার যার মানে চোখের সৌন্দর্যের মতো করে নিতে হবে কালারটা। আমার কাছে এই কালারটাই খুব সুন্দর লেগেছে। দেখুন এর চেয়ে বেশি করলে কালো হয়ে যাবে। এই যে দেখুন নিমকির আকারটা দেখুন কত সুন্দর, আর প্রত্যেকটা নিমকি ফোলার চেষ্টা করেছি। দেখুন যতটুকু হয়েছে আমি সেটুকুই আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে আর প্রচুর মুচমুচে হয়েছে, আমি একটা ভেঙেও দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এই যে দেখুন, এটা শুধু বেটারটা সুন্দরভাবে একদম নিয়মকানুনভাবে বেটারটা তৈরি করলে এরকমই মুচমুচে হবে। দেখুন এখনও তেলটা ভালো মতো ঝরেনি, তারপরও আমি দেখিয়ে দিচ্ছি প্রচণ্ড গরম। এই যে দেখুন কি মচমচে হয়েছে, সুন্দর। কতটা মচমচা হয়েছে আমি একটু খেয়ে দেখাচ্ছি আপনাদের। পরিশেষে আজকের মতো আমি ভিডিওটি এখানে রেখে দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।